চীনা হাঁস পালন করতে চাচ্ছেন অথচ কোনো মাধ্যম জানেন না, তাদের জন্য ভিডিওটা। আপনারা যারা চীনা হাঁস পালন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, চীনা হাঁস কিন্তু সাধারণত পানিতে নামে না। এদের জন্য আলাদা যদি আপনারা একটু ঘের তৈরি করতে পারেন ঘিরা দিয়ে, তার মধ্যে যদি আপনার চীনা হাঁসটা রাখেন তাইলেই কিন্তু পালন করা সম্ভব। কারণ চীনা হাঁস কিন্তু মনে করেন যে মনে করেন যে উচ্ছৃঙ্খল হাঁস না, যারা লাফালাফি ঝাপাঝাপি করবে এমনটা না, কিন্তু তারা কিন্তু খুব সহজে যে কোনো একটা নির্দিষ্ট ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় আপনারা এদেরকে পালন করতে পারবেন। তো তাই যারা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই শুরু করে দেন। আল্লাহ হাফেজ।